ভিউয়ার্স ওয়েলকাম জানাচ্ছি আজকে সুন্দর একটি ভিডিও নিয়ে লুকিং ফর টয় ভিডিওতে তোমাদের মাঝখানে কিছু সুন্দর খেলনা কালেকশন করে পয়সা করে দেব। তে দেখতে পাচ্ছ খুবই সুন্দর পুকুরের ভিতরে কিছু হাঁস খেলা করছে। এই খেলার ভিতর দিয়ে আমরা কিছু খেলনা কালেকশন করতে হলে অবশ্যই আমাদের একটি বাস্কেট প্রয়োজন। একটি সুন্দর একটি বাস্কেটও আমাদের সামনে হাজির হয়েছে, রেড কালারের বাস্কেট। এই বাস্কেটটিতেই আমরা আজকে খেলনাগুলো কালেকশন করে পরিচয় করে দেব। তো চলো। ওয়াও, দেখছো এর মধ্যেই ওয়াও খুবই সুন্দর কালারফুল টয়। পুকুরের পাশে হাঁসগুলো খেলা করছে। আমাদের খেলনাটাও খুবই সুন্দর। ওয়াও, গ্রিন রেড কালার কম্বিনেশনে খুবই সুন্দর একটি Ben10 বাইসাইকেল। বাহ, ওয়াও, Ben10 বাইসাইকেল। ওয়াও, তো এটি চালাইতে আমরা প্রথম খেলনা, যেহেতু এটা সাইকেল পেলাম, তাই সাইকেলটি চালাইতে অন্য খেলনার কাছে দেখি আরো কিছু খেলনা পাওয়া যায় কিনা। ওয়াও, আর একটি সুন্দর ওয়াও মোটর বাইক, ওয়ালটন কিং মোটর বাইক। ওয়াও, স্পোর্টস মোটর বাইক, স্কাই ব্লু হোয়াইট এবং অরেঞ্জ কালার কম্বিনেশনে খুবই সুন্দর মোটর বাইক। ও আকাশে মেঘ ডাকতেছে। ওয়াও, চলো তাড়াতাড়ি যাই, আমরা এইগুলোকে কালেকশন করি। তো এটাকে বাস্কেটে রেখে দিই সাইকেলটিকে, এবং মোটর সাইকেল নিয়ে আমরা আবার অন্য কোনো খেলনার কাছে যাই। চালাইতে যাইতেছি, তাড়াতাড়ি যাইতেছি। ওয়াও, দেখো, ওয়াও খুবই সুন্দর। ওয়াও, রেড ব্ল্যাক কালার কম্বিনেশনে একটি লাক্সারি কার। ওয়াও, খুবই সুন্দর, দেখার মতন একটি কার। ওয়াও, খুবই সুন্দর। চলো, এটা যখন পেয়ে গেলাম তখন মোটর বাইকটি কালেকশন বাস্কেটে রেখে দিয়ে এবার প্রাইভেট কার নিয়ে চলে যাই অন্য কোনো খেলনার কাছে খুঁজতে। ওয়াও, এটি একটি ওয়াও স্কাই ব্লু কালারের মিক্সার ট্রাক, খুবই সুন্দর। 4 হুইলার্সের স্কাই ব্লু কালারের মিক্সার ট্রাক, গ্রিন ইয়েলো কালার কম্বিনেশনে খুবই সুন্দর লাগছে। দেখি এটা খেলনা কি। ওয়াও, খুবই সুন্দর। চলো, এটাকে অন্তত তাহলে এবার কার্ডটি আমরা কালেকশন বাস্কেটে রেখে দিই এবং এটা নিয়ে আমরা সামনে এগোই। So nice. Wow. এটা কি? ঝুনঝুনি বেবি টয়। বাচ্চারা এটা নিয়ে খেলতে খুবই পছন্দ করে। সাউন্ডটি ওয়াও, অসাধারণ সাউন্ড। বেবি টয় খুবই সুন্দর, রেড স্কাই ব্লু হোয়াইট এবং ইয়েলো কালার কম্বিনেশনে। ওয়াও, বেবি টয়। বাজাইতে আমরা অন্য কোনো খেলনা খোঁজ করব। চলো, তার আগে আমরা এই খেলনাটি কালেকশন বাস্কেটে রেখে দিই এবং এবার আমরা বাজাইতে অন্য কোনো খেলনা খোঁজ করব। ওয়াও, দেখছেন? ওয়াও, রেড কালারের মোটর বাইক, সো নাইস। ওয়াও, খুবই হোয়াইট, রেড এবং স্কাই ব্লু। ও সাইলেন্সার পাইপ স্কাই ব্লু কালারের, সো গ্রেট, স্টাইলিশ একটি মোটর বাইক, খুবই পছন্দসই মোটর বাইক। ওয়াও, তাহলে এটাকে রেখি। এবার ঝুনঝুনিটা কালেকশন বাস্কেটে রেখে আমরা মোটর বাইক নিয়ে আরো কোনো খেলনা খোঁজ করতে যাবো।
মোটর বাইকটি চলে এসেছে একটি লাক্সারি কারের কাছে। ওয়াও, ইয়েলো ব্ল্যাক কালার কম্বিনেশনে লাক্সারি টয় কার। ওয়াও ওয়াও, 4 হুইলার্স দেখেন, খুবই সুন্দর কিন্তু টয়টি। ওয়াও, চলেন তাহলে এটিকে মোটর বাইকটি কালেকশন বাস্কেটে রেখে দিই এবং এবার আমরা প্রাইভেট কার করে চলে যাই অন্য কোনো খেলনার সন্ধানে। ওয়াও, আমাদের শেষ টয়ে বাইসাইকেল, স্কাই ব্লু অরেঞ্জ কালার কম্বিনেশনে খুবই সুন্দর একটি Ben10 বাইসাইকেল। ওয়াও, এতগুলো খেলনা পেয়ে গেছি। এই খেলনাগুলো আমাদের সবার প্রিয় এবং সুন্দর দেখতে। ওয়াও, খুবই এই খেলনাটি আর এই খেলনাটি এবার চালাতে আমরা আজকের মতন বিদায় নিতেছি। আমাদের সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন। বাস্কেটটি ভরে গেছে তোমাদের সামনে। আজকের মতন এখানেই বিদায়। আগামীতে আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, বাই বাই।